নমস্কার বন্ধুরা, বার্ডস অ্যান্ড টুইগসে সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন জুন মাসের প্রথম সপ্তাহ চলছে। এই সময় থেকেই বোগেনভিলিয়া গাছের স্পেশাল কিছু প্রোটেকশন নেওয়ার প্রয়োজন আছে, কারণ এখন বর্ষাকালের একেবারে প্রাক মুহূর্ত। বন্ধুরা, এর পরবর্তীতে বিভিন্ন সময় প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা জানি বোগেনভিলিয়া গাছ খুব বেশি বৃষ্টিপাত সহ্য করতে পারে না। অল্প বিস্তর বিক্ষিপ্ত বৃষ্টিপাত বোগেনভিলিয়ার পক্ষে ভালো, তবে কন্টিনিউয়াস বৃষ্টি বোগেনভিলিয়ার পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। বন্ধুরা, আজকে আমি একটি রিকোয়েস্টের ভিডিও করছি। অনেক বন্ধুরাই আমাকে রিকোয়েস্ট করেছেন যে বোগেনভিলিয়া গাছের ক্ষেত্রে কোন কোন গাছগুলো বৃষ্টির জন্য বেশি ক্ষতিগ্রস্ত হয়, সেই গাছগুলোকে মোটামুটি চিহ্নিত করে দিলে তাদের সুবিধা হয়। সেই জন্য বন্ধুরা, আমি আমার কালেকশান থেকেই যে সমস্ত গাছগুলো বেশি সাসসেপ্টেবল বৃষ্টির জন্য, অর্থাৎ বৃষ্টিতে সহজেই ক্ষতিগ্রস্ত হয়, সেই সমস্ত গাছগুলো আপনাদের কাছে তুলে ধরতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তাহলে বন্ধুরা, শুরু করা যাক। প্রথমেই যে গাছটির কথা বলবো সেই গাছটি হচ্ছে রেডসেপ্টেম্বর গাছ। বন্ধুরা, এই গাছটি মোটামুটি আমার কাছে 1 বছর যাবৎ রয়েছে। আমি যতদূর এই গাছ সম্পর্কে জানতে পেরেছি, অত্যন্ত দুর্বল প্রকৃতির এই গাছটি। একদমই বেশি রোদ্দুরও যেমন সহ্য করতে পারে না, ঠিক তেমনভাবেই অতিরিক্ত বৃষ্টিপাতও গাছের পক্ষে একদমই ভালো নয়। সেজন্য এই গাছ যদি আমাদের সংগ্রহে রাখতে হয়, তাহলে অবশ্যই বর্ষার আগে এর জন্য উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। আমরা বর্ষাতে গাছটাকে কোথায় রাখবো সেরকম একটা সেমি শেডেড এরিয়া এবং তার সঙ্গে বৃষ্টি বেশি লাগবে না সেরকম জায়গা বেছে নিতে হবে এই গাছটির জন্যে। গাছটি একদিকে যেমন দামি এবং তারপরেও গাছটি সহজে সব জায়গায় পাওয়া যায় না, সেই জন্য অবশ্যই গাছটিকে একটু সাবধানে রাখার প্রয়োজন রয়েছে। বন্ধুরা, বর্ষায় ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনাময় তালিকায় আমি এই গাছটিকে প্রথমে রাখছি। বন্ধুরা, এর পর যে গাছটির কথা বলবো এই গাছটি জিন্না ভারত। এই গাছটি যদি আপনাদের কাছে বড় হয়ে গিয়ে থাকে বা বড় গাছ কিনে থাকেন আপনারা, তাহলে খুব একটা সমস্যা নেই। তবে গাছটি যদি ছোট অবস্থায় থাকে, 1 বছরের কম বয়স থাকে, তো অবশ্যই গাছটিকে এক্সট্রা প্রোটেকশন দেওয়ার প্রয়োজন রয়েছে। তার কারণ এই গাছ অতিরিক্ত বৃষ্টি একদমই সহ্য করতে পারবে না ছোট থাকা অবস্থাতে। পরবর্তী যে গাছটির কথা বলবো এই গাছটি হচ্ছে মোনালিসা ইয়েলো। এই গাছটিও বর্ষার জল খুব বেশি পছন্দ করে না। অল্প বিস্তর জল পেলে কোনো সমস্যা নেই, তবে কন্টিনিউয়াস বৃষ্টির হাত থেকে গাছটিকে রক্ষা করতে হবে। এর পরবর্তী যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে ব্রিজা গ্রুপের গাছ। যে গাছটি এখন দেখছেন এটা ব্রিজা ম্যাজেন্টা। বন্ধুরা, এই নামেই আমি গাছটাকে কিনেছি, জানি না এর প্রকৃত নাম কি, তবে ব্রিজা ম্যাজেন্টাই বর্তমানে এর প্রচলিত নাম। এই গাছটিও কিন্তু অপেক্ষাকৃত সাসসেপ্টেবল বর্ষার জন্যে। এর পরবর্তী যে গাছটির কথা বলবো এটা হচ্ছে বেগম সিকেন্দার। এই বেগম সিকেন্দার গাছটিও কিন্তু বর্ষায় খুবই ক্ষতিগ্রস্ত হয়। এর পরবর্তী যে গাছটির কথা বলবো এটা হচ্ছে থাই ডিলাইট। এই গাছটিও অপেক্ষাকৃত নরম প্রকৃতির এবং সহজেই বৃষ্টিতে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এর বার্ক নষ্ট হয়ে যাওয়ার একটা প্রবণতা রয়েছে। এরপরে যে গাছটি দেখছি এটি হচ্ছে বিশাখা। এই গাছটি অনেক হার্ডি, বৃষ্টিতে এর সহজে কোনো ক্ষতি হয় না। বন্ধুরা, সেই জন্য এই গাছটি নিয়ে আমার কোনোদিন সমস্যা হয়নি। কিন্তু এই যে গাছটি এখন দেখছেন, এই গাছ দুটিতেই নিয়ে আমার খুবই সমস্যা হয়। প্রত্যেক বর্ষাতে এদেরকে সরিয়ে রাখতে হয়, তা নাহলে বার্ক পচে যায়। বন্ধুরা, এর পরে যে গাছটির কথা বলবো সেই গাছটি হচ্ছে ক্রিস্টিনা। ক্রিস্টিনা গাছ প্রথম অবস্থাতেই অল্প বিস্তর বৃষ্টি সহ্য করে নিতে পারে, কিন্তু কন্টিনিউয়াস বৃষ্টির জন্য কিন্তু গাছটি ক্ষতি হয়ে যেতে পারে। তাছাড়াও গাছটি যথেষ্ট মূল্যবান এবং দামি গাছ, সেই কারণে গাছটির অবশ্যই একটু স্পেশাল কেয়ার নেওয়া প্রয়োজন রয়েছে। বন্ধুরা, এর পর যে গাছটির কথা বলবো সেই গাছটি হচ্ছে ট্রাইকালার ভেরিগেটেড। বন্ধুরা, আমার কাছে শুধু ট্রাইকালার ভেরিগেটেডই রয়েছে, সেই কারণে আমি এই গাছটির কথা বলছি। এই গাছটা প্রথম অবস্থায় বৃষ্টিতে খুবই ভালো হয়ে ওঠে, সেই জন্য প্রথম দিকে বৃষ্টিতে গাছটি নিয়ে খুব একটা সমস্যার সম্ভাবনা হয় না। তবে যখন কন্টিনিউয়াস বৃষ্টি হয় তখন গাছটিকে সরিয়ে রাখার দরকার আছে, তা না হলে গাছটিতে ক্লোরোসিস হওয়ার প্রবণতা চলে আসে এবং গাছের বার্কও নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা, এরপর যে গাছটির কথা বলবো সেই গাছটি হচ্ছে টর্চ গ্রুপের গাছ।
বিশেষ করে ভেরা গ্রুপের যে গাছগুলো রয়েছে আমাদের, সেই গাছগুলোর ডাল অপেক্ষাকৃত মোটা এবং মজবুত হয়ে থাকে ঠিকই, তবে অতিরিক্ত বৃষ্টি গাছগুলোর জন্য একদমই ভালো নয়। প্রথম অবস্থায় অল্প বৃষ্টিতে গাছের খুব একটা ক্ষতি লক্ষ্য করা যায় না, তবে তারপর কিন্তু ক্ষতি দেখা যায়। বন্ধুরা, এখন যেটা দেখছি এটা হচ্ছে ভেরা হোয়াইট। এই গাছটিকে আমি অলরেডি শেডের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, তা না হলে গাছটিতে কিন্তু ফুলটাও যেমন নষ্ট হয়ে যেত, তার সঙ্গে সঙ্গে বার্ক নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা রয়ে যায়। এরপর যে গাছটির কথা বলবো সেই গাছটি হচ্ছে লিল্যাক এবং রিফালজেন্স। এই দুটো গাছ যথেষ্ট সাসসেপ্টেবল বৃষ্টির জন্যে, সেই জন্য এই গাছকেও আমাদেরকে সাবধানে রাখার প্রয়োজন রয়েছে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন ফ্যান্সি লিফের বোগেনভিলিয়া আমরা পেয়ে থাকি। এই ধরনের গাছগুলো খুব নরম প্রকৃতির হয়। তাছাড়া থাই ডিলাইটের যে সিলভার লিফ ভার্সন রয়েছে, এই গাছটি নর্মাল থাই ডিলাইটের থেকেও বেশি বর্ষায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। গত বছরই আমি একটি গাছকে হারিয়েছি বৃষ্টিতে। বন্ধুরা, এটা হচ্ছে গোল্ডেন সামার ট্রাইকালার। দেখুন, ফুলগুলোও খুব সুন্দর, আমি আগে ভিডিওতে দেখিয়েছি। এই গাছটিও কিন্তু বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। এরপর যে গাছটি দেখছেন এটি হচ্ছে রেজেনস্টার পিঙ্ক। এই গাছটিও বৃষ্টিতে ক্ষতি হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। এরপর যে গাছটি দেখছি এটি হচ্ছে গোল্ডেন সামারের একটি ভ্যারাইটি। অনেকে এটাকে গোল্ডেন জ্যাকপট বলে, কেউ আবার অন্যান্য অনেক নামে ডাকে। আমি সঠিক আইডিয়ার এখনও জানতে পারিনি। বন্ধুরা, এই গাছটিও কিন্তু বৃষ্টির জন্য যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়। বন্ধুরা দেখুন, আমার ট্রাই কালারটা খারাপ হয়ে গেছিলো, তারপরে আমি আবার এটাকে অনেকটাই রিকভার করতে পেরেছি আশা করছি। বন্ধুরা, এখন যেটা দেখছেন এটা ভিএফ গ্রুপের রুবি, এবং এর সঙ্গে আমার রয়েছে ভিএফের ফায়ার ওপালও রয়েছে। এই গাছটাকে আমি অলরেডি শেডে রেখেছি, কারণ গাছগুলো খুবই দুর্বল এবং বেশি রোদ যেমন সহ্য করতে পারে না, একই দিকে আবার প্রবল বৃষ্টিও সহ্য করতে পারে না, যার জন্য গাছটিকে আমি শেডে রেখেছি। এরপর যে গাছটিকে দেখাচ্ছি এটা হচ্ছে সুইটহার্ট রেড ইন্ডিয়া। এই গাছটি আমার গত বছরই বর্ষায় নষ্ট হয়ে গেছে। তাই বন্ধুরা, যাদের কাছে এই গাছ রয়েছে তারা অবশ্যই গাছটিকে যেন অবশ্যই শেডে রাখার চেষ্টা করে, তা নাহলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়ে যায়। বন্ধুরা, এই গাছটিকে দেখুন, এই গাছটি হচ্ছে আমার প্রিসেস। গত বছর গাছটি যথেষ্ট বড় ছিল এবং প্রচুর ফুল হয়েছিল, আমি দেখিয়েছি বিভিন্ন ভিডিওতে। দেখুন বন্ধুরা, এই গাছটি বৃষ্টিতে সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। বার্ক একদম গোড়া থেকেই নষ্ট হয়ে গেছিল এবং পুরো মেন গাছটাই কিন্তু মারা গেছে। পরবর্তীতে সৌভাগ্যক্রমে এর গোড়া থেকে আরেকটি ডাল বেরোয় এবং তারপর এরকম দুটো ডাল আবার বেরিয়েছে এবং গাছটি আমার মোটামুটি সারভাইভাল করে গেছে। এরপর যে গাছটির কথা বলবো এটা হচ্ছে হিউজ ইভান্স। এই গাছটিও বৃষ্টিতে খুব সহজেই ক্ষতি হয়। বন্ধুরা, বৃষ্টির ক্ষতির হাত থেকে কিন্তু এই গাছটাকে রক্ষা করার অত্যন্ত প্রয়োজন, তা না হলে কিন্তু গাছ মারা যাবে। বন্ধুরা, আমি আজকে এই ভিডিওতে আমার কালেক্টেড গাছের মধ্যে যে সমস্ত গাছকে আমি মনে করেছি আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে যে গাছগুলো বৃষ্টিতে খুব ক্ষতিগ্রস্ত হয়, সেই গাছগুলোই এখানে তুলে ধরলাম। বন্ধুরা, আপনাদের কাছেও এরকম বিভিন্ন গাছ আছে, সব গাছ সবার কাছে থাকা সম্ভব নয়। সেই কারণে প্রথমে আমাদের যে জিনিসটা খেয়াল করতে হবে যে যখন আমরা নতুন গাছ কিনছি, নতুন গাছ কেনার 1-1.5 বছরের মধ্যে গাছটার কিন্তু মেন যে ডালটা থাকে সেই ডালটা কিন্তু খুব একটা মজবুত বা মোটা হয় না। সেই সময় কিন্তু গাছটাকে বর্ষার হাত থেকে আমাদেরকে রক্ষা করতে হবে। গাছ একবার যদি অনেকটা বড় হয়ে যায়, 4-5 বছরের পুরনো হয়ে যায়, তারপর গাছের অতটা ক্ষতির সম্ভাবনা থাকে না বর্ষায়। তবে নতুন গাছ যদি আমরা কিনি তাহলে বর্ষার আগে অবশ্যই আমাদের বিভিন্ন প্রতিরোধক ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং গাছকে শেডে রাখার একটা পরিকল্পনা রাখতে হবে। বন্ধুরা, এরপর আমি আরেকটি ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে বর্ষাতে গাছের বার্ক নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাকে এড়ানো যেতে পারে এবং কী করে গাছকে ভালো রাখা যেতে পারে সেই বিষয় নিয়ে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।